আসসালামু আলাইকুম। আমি উসমান আছি আপনাদের সাথে। আজকে আমি এসেছি বাগনাপাড়া নন্দী বাসনালয়ে। আমার কাছে কল দিয়েছে, দোকানে ইলেকট্রিক লাইনে প্রবলেম আছে, চলেন দেখা যাক। আচ্ছা, চেঞ্জার সুইচে ইনভার্টার লাইন আছে, কিন্তু মেন লাইন আসছে না। তো চলেন মেন সুইচকে খোলা দেখা যাক। ফিউজটি খোলা হোক, কি প্রবলেম দেখা যাক। আচ্ছা, ফিউজ ঠিক আছে। আচ্ছা, ভিতরে অনেক নোংরা জমে আছে। অপর ফিউজটি খোলা হোক। অপর ফিউজটি মোটামুটি ঠিকই আছে, কোনো প্রবলেম নেই। আচ্ছা, চলেন এগুলো লাগিয়ে দেওয়া হোক। আচ্ছা, নিচেকার ফিউজটি খোলা হোক। আচ্ছা, প্রবলেম তো এখানে রয়েছে। এই যে দেখছেন, এই তারটি গরম হয়ে এখানে থেকে কেটে গেছে, যার কারণে সাপ্লাই দিচ্ছে না। আচ্ছা, ফিউজের নাটটি আপাতত গলে গেছে, এটি খোলা যাচ্ছে না। তো ফিউজটিকে চেঞ্জ করার ব্যবস্থা করা হোক। চলেন ফিউজটিকে নিয়ে আসা যাক। চলেন ফিউজটিকে চেঞ্জ করে নতুন ফিউজ লাগানো হোক। নাটগুলো সব লুজ আছে নতুন ফিউজের। চলেন নাটগুলোকে একটু টাইট দিয়ে নেওয়া যাক। স্ক্রুপটি লাগছে না, স্ক্রুপটি অন্য স্ক্রুপটি লাগানো। চলেন চেঞ্জ করে এর কভারটি চেঞ্জার সুইচে লাগানো দেওয়া হোক। ওকে, লাইন ওকে আছে, চলেন।